হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি মলয়। তো আজকে তোমাদের কাছে নিয়েছি স্মার্ট ফ্যান। এই স্মার্ট যুগে স্মার্ট ফ্যান তো অবশ্যই লাগবে। তো খুব কম দামে কম প্রাইস সব কিছু আমি এই ডিটেলস সম্বন্ধে বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেল যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যারা আগে থেকে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই হচ্ছে স্মার্ট ফ্যান, লেখা আছে সেন্স কানেক্ট লেখা আছে। আর এটা অটোমেট স্মার্ট ফ্যান কোম্পানিটা হচ্ছে অটোমেট কোম্পানি, ঠিক আছে। আর এখানে কালার যেটা আমি এনেছি সেটা হলো, এখানে লেখা আছে মালবেরি কালার আছে, 1200 mm ফ্যান এটা। তো সব থেকে ভালো সুবিধা এটা, এই ফ্যানটার ফ্যান যেটা আছে আর যে পাখা যেটা আছে, এটা পাখাটা কিন্তু আলাদাভাবে কেনা যায়। এটাই সব থেকে ভালো সুবিধা, যে কোনো কালার যে কোনোভাবে চেঞ্জ করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, প্রথমে মোটরটিকে দেখে নিই। এই হচ্ছে সেই মোটরের বাক্স, অটোমেট স্মার্ট ফ্যান। এখানে ফ্যান্স ফিচারগুলো, ওয়ান মোটর মাল্টিপল ব্লেড কালার অপশন, মানে অনেকগুলো ব্লেড চেঞ্জ করা যাবে, কোনো অসুবিধা নেই, মোটর একটাই থাকবে। আর এয়ার ডেলিভারি 230 mm, আর আরপিএম দেওয়া আছে 380 আরপিএম, খুব ভালো একটা আরপিএম দেওয়া আছে। আর আপগ্রেড টু স্মার্ট। আর সব থেকে ভালো যেটা সুবিধা, এটা কিন্তু বিএলডিসি টেকনোলজি প্লাস স্মার্ট ফ্যান ফিচার্স, আর টোটাল মিলে স্মার্ট বিএলডিসি ফ্যান। আর 1210 পার ইয়ার সেভ, এটা কিন্তু 50% ইলেকট্রিক বিল। আর এইখানে যে বারকোডগুলো দেওয়া আছে, মোবাইলের মাধ্যমে এই বারগুলো স্ক্যান করে যে অ্যাপসগুলো হয়, এই যেই অ্যাপসটা হবে, এই অটোমেটেড ফ্যানের অ্যাপসটা যেটা হবে, এটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। আর একটা জিনিস বলতে ভুলে গেলাম বন্ধুরা, এই ফ্যানটা যেটা আছে এটা কিন্তু এমনি নর্মালি রেগুলেটর যেটা আছে সেই হিসাবে তোমরা ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই, এবং মোবাইল দিয়েও কিন্তু অপারেট করা যাবে। তো চলো ভিতরে দেখা যাক। তো বন্ধুরা, এখানে আমি একটু ঘুরিয়ে দেখাই। এখানে স্টেপ বাই স্টেপ কীভাবে লাগানো যায় সব এখানে দেওয়া আছে। তো কি কি এখানে আছে আমি দেখে নিই একবার। এটা হচ্ছে ডাউন রড, আর এটা হচ্ছে সেই ক্যানোপি, খুব সুন্দর কালার। আর এখানে বন্ধুরা, এখানে দেওয়া আছে ওয়ারেন্টি লেখা আছে, এখানে ওয়ারেন্টি কার্ডের অপশন, এখানে সিরিয়াল নাম্বার, মডেল, ডিলার স্ট্যাম্প, এখানে সব কিছু করা আছে। এটা কিন্তু খুব যত্ন সহকারে রাখতে হবে তোমাদেরকে। আর বন্ধুরা, এই হচ্ছে সেই রিমোট, এই রিমোটের মাধ্যমে কিন্তু তোমরা এই ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবে। সব থেকে খুব ভালো একটা সুবিধা, এবং ব্লুটুথের মাধ্যমে মোবাইল দিয়েও কন্ট্রোল করা যাবে। তো রিমোটটাকে সাইডে রাখলাম। আর এটা হচ্ছে সেই ডাউনলোড ঢাকার জন্য এটা। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে, এটা ক্লাম বলে। তো বন্ধুরা, এই হচ্ছে মোটরটাকে, বাক্সটাকে সাইড করে দিলাম। এই হচ্ছে মোটর, খুব সুন্দর একটা ডিজাইন বন্ধুরা। তো বন্ধুরা, এই হচ্ছে, এটা হচ্ছে দুটো তার যেটা আছে, এটা এসি কানেকশন। আর এখানে কিন্তু যেই সেন্সার যেটা দেওয়া আছে, এখানে সেন্সারের এগুলো দেখতেই পারছো। এটা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু অটোমেটিক সেন্সর টাইপের। হাওয়াটা সুইচ যদি অন দেওয়া থাকে সেই ক্ষেত্রে বলবো যে এটা রিমোটেও কন্ট্রোল হবে। এই হচ্ছে রিমোটে কন্ট্রোল হবে, প্লাস মোবাইল অ্যাপসের মাধ্যমেও কন্ট্রোল করা যাবে। এবার ভোরবেলার দিকে এমন হয় কি বন্ধুরা, যে আমাদের উঠে হয়তো ফ্যানটা অফ করতে হয়, একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অ্যাডজাস্টেবল, ঠিক আছে, অ্যাডজাস্টমেন্ট করে দিবে যে হাওয়াটা কতখানি দিতে হবে এবং কতটুকু তাপমাত্রা আছে, সেটা কিন্তু টেম্পারেচারটা টোটাল নিজে থেকে কিন্তু অটোমেটিক মানে সেট করে নেবে। তোমাদের এই দিক দিয়ে কোনো অসুবিধা নেই। তো সেই ক্ষেত্রে আমি এই জিনিসটা তোমাকে আরেকবার বুঝিয়ে দিই। এই হচ্ছে সেই রিমোট। তো এখানে ভলিউম বাড়ানো কমানো, স্পিড বাড়ানো কমানোর ব্যাপার আছে। আর এটা হচ্ছে অটো টেম্পারেচার আছে, এটা দেখতেই পাচ্ছ এই জায়গাটা অটো টেম্পারেচার করা আছে এখানে। আর বাদ বাকি সুইচগুলো আমি তোমাদেরকে পরে এক সময় দেখিয়ে দেবো কোনটা কী কাজে লাগে আর কীভাবে ইনস্টল করতে হয়। তো বন্ধুরা, এটার প্রাইস যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে 4500 টাকা এমআরপি আছে এটা। তো
তো বার্গেটিং করলে তোমরা অবশ্যই আরেকটু কমে এটা কিনতে পারো। তো এই স্মার্ট যুগে আমার মনে হয় এটা বেস্ট একটা ফিচার এবং বেস্ট কোয়ালিটির ফ্যান এটা। তো আশা করি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে। আমি কিন্তু এরকম আরও নতুন নতুন ভিডিও এনে থাকি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।